আসসালামু আলাইকুম বন্ধুরা, কম দামে অরিজিনাল ব্র্যান্ডের মোবাইল কিনুন। হ্যাঁ বন্ধুরা, দামে কম হলেও ব্র্যান্ডের মোবাইল কিনবেন, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, সার্ভিস ভালো পাবেন। আজকে আপনাদের মাঝে আমরা Xiaomi ব্র্যান্ডের Mi3 একটি অসাধারণ ইনটেক বক্স আপনাদের মাঝে রিভিউ করে দেখাবো। দেখতে পাচ্ছেন Xiaomi Mi3, যেটা অসাধারণ একটি মোবাইল ফোন। আমরা একবারে নতুন বক্সের মধ্যে খুলে দেখাচ্ছি আপনাদের মাঝে। আপনারা যদি এই ফোনটি কিনেন, চমৎকার ফোন হবে। দেখতে পাচ্ছেন চার কোনা ফোন, যাদের পছন্দ হয় চার কোনা একটি দারুণ ডিজাইনের একটি ফোন, যে ফোনটা আমরা আমাদের ওয়াটার পাইসেলেন থেকে বিক্রি করব খুবই সস্তা প্রাইজে এবং খুবই লো প্রাইজে। দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে আপনারা যা যা পাবেন আমি দেখা দিচ্ছি। কেবল, চার্জার, আর এই ফোনগুলো কিন্তু পর্যাপ্ত কালার কিন্তু আমাদের কাছে আছে। দেখা যাচ্ছে গোল্ড কালার, রেড কালার, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, সিলভার কালার, ব্লু কালার, যে কোনো কালার চয়েস করে নিতে পারেন। তবে আজকে এখন আপনাদের মাঝে দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ড কালার পিছনে, এবং সামনের দিকে হোয়াইট কালার। দেখতে পাচ্ছেন বিশাল বড় সিম চেম্বার লাগানোর জায়গা আছে। একটাতে আপনার মেমোরি এবং সিম চেম্বার লাগাইতে পারবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন চার্জিং পোর্ট এবং স্পিকার, এবং এটা চার কোনা হওয়ায় এই ফোনগুলো দেখতে কিন্তু খুবই দারুণ এবং অসাধারণ, যেটা আপনি দেখে বুঝতে পারতেছেন। সো অসাধারণ এই ফোনটি আমরা অন করতেছি, চলুন। আর এই ফোনটা কনফিগারেশনটা আমি বলে দিই বন্ধুরা, এটা আমরা আমাদের ওয়াটার পাইসেলেন থেকে বিক্রি করতেছি। এটা 2 GB র্যাম পাচ্ছেন এবং 16 GB এটার স্টোরেজ পাচ্ছেন, এবং 2 GB র্যাম থাকার কারণে আপনি বড় বড় সাইজের গেমগুলো খেলতে পারবেন এবং খুবই ভালো সকল ধরনের সফটওয়্যার ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন যে এমআই ফোনগুলো চার্জ ব্যাকআপ কিন্তু খুবই দারুণ এবং খুবই চমৎকার। এটা চার্জ ব্যাকআপ আপনি 2 দিন অনায়াসে আপনি পেয়ে যাচ্ছেন। 2 দিনে আপনার কোনো চার্জেশন করা লাগবে না, কোনো আপনার সমস্যা ছাড়াই 2 দিন আপনার অনলাইন গেম খেললেও 2 দিন পাবেন। সো এই ফোনটি আমি দামটা বলে দিচ্ছি। এটা আমরা ওয়াটার পাইসেলেন থেকে আমরা অসাধারণ এই ফোনটি বিক্রি করতেছি বন্ধুরা, একেবারে সস্তা প্রাইজে। আর এটার দাম হলো মাত্র 4,500 টাকায়। বন্ধুরা মাত্র 4,500 টাকায় কি দারুণ একটি ফোন পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই দারুণ কাজ করে, অসাধারণ কাজ করে। দেখতে পাচ্ছেন MIUI 8 ব্যবহার করা হয়েছে। এগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট নেবে। দেখতে পাচ্ছেন আপডেট কিন্তু চলে আসছে অলরেডি। এটা কিন্তু আপনি যখন অনলাইনে যাবেন, আপনার ফোনটি যখন অনলাইনে আপনার কানেকশন দিবেন ইন্টারনেটের সাথে সাথে, কিন্তু যে আপডেটটা প্রয়োজন সেই আপডেটটা কিন্তু নিয়ে নেবে। সো খুবই দারুণ এবং খুবই চমৎকার। আমার কাছ থেকে কিন্তু খুবই পছন্দ হয়েছে এই ফোনটি, কারণ এই ফোনটি আমরা প্রচণ্ড বিক্রি করতেছি বন্ধুরা, দারুণভাবে বিক্রি করতেছি। আর এই ফোনটি এত দ্রুত সেল হচ্ছে, আপনি শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। দেখতে পাচ্ছেন আমরা জেনুইনটা দেখা দিলাম যে 2 GB র্যামের ফোন 4,500 টাকায়। এটা মার্কেটে কিন্তু আপনার অনেক খুঁজলেও বন্ধুরা পাবেন না, এত সস্তা প্রাইসে। আসলেই অসাধারণ একটি দাম। সো বন্ধুরা দেরি করেন না, আপনারা এটা নিতে চাইলে এখনই ফোন তুলে অর্ডার কনফার্ম করে দেবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেবো আপনার লোকেশন। এটা অর্ডার করার নিয়ম একেবারে ইজি। জাস্ট আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা সেই নাম্বারে ফোন তুলে আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার ঠিকানা আমাদেরকে বলে দেবেন। ঠিক আছে, আমাদের বলে দেবেন, আমরা আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো। সো ক্যামেরাও খুবই দারুণ, খুবই চমৎকার, ফাটাফাটি। Xiaomi মোবাইলে ক্যামেরাগুলো আপনারা জানেন যে অসাধারণ হয়ে থাকে এবং চমৎকার হয়ে থাকে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমাদের ওয়াটার পাইসেলেনটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং সাইডে যে ঘন্টা বাটন আছে সেখানে ক্লিক করে সেভ করে দেবেন। কারণ আমাদের এখানে সাবস্ক্রাইব করলে আপনি এরকম দারুণ দারুণ প্রোডাক্ট কিনতে পারবেন একেবারে সস্তা প্রাইজে, একেবারে লো প্রাইজে।